আসসালামু আলাইকুম। চলে আসছি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার রামপুর নামক স্থানে। আমি সবাইকে স্যালুট জানাই যারা প্রোটিন সোলজার, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা প্রোটিন উৎপাদন করছেন, প্রোটিন সোলজার, তাদেরকে স্যালুট জানাই। আমি সেই রকমই একটি খামারে যাকে স্যালুট জানাইতে আসছি চাঁদপুরে। চাঁদপুর হচ্ছে ইলিশের রাজা, ইলিশের স্বাদের রাজা। স্বাদ, এই চাঁদপুরের ইলিশ না খাইলে মানুষ ইলিশের আসল যে টেস্ট সেটা পায় না। শুধু ইলিশের টেস্ট নয়, আমরা প্রাণী সম্পদের যে উন্নয়ন ঘটেছে, প্রাণী সম্পদ যে ডেভেলপ করছে, প্রায় ডেইরি খাতের যে ডেভেলপমেন্টটা হয়েছে, এখানে ছোট্ট একটি খামারেও সেই উদাহরণটা আমি দেখতে পাচ্ছি। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো যে শেড নির্মাণ। আমি সবসময় বলে থাকি, শেড নির্মাণ করতে গিয়ে যদি আপনি সমস্ত ধরনের টাকা পয়সা শেষ করে ফেলেন, তাহলে আপনি কিন্তু ফাইনালি আউটপুটটা ভালোভাবে পাবেন না। তো এখানে সেলিম ভাইয়ের খামারে আসছি আমি। সেলিম ভাইয়ের খামারে উনি শেডটা নির্মাণ করছেন একেবারেই সাদামাটাভাবে। নিচের ফ্লোরটা পাকা করছেন, ঠিক আছে, বাট উপরের যে হাইট দিছেন উনি, এবং এই হাইটটা অনেক ভালো একটা হাইট, ঠিকভাবে আলো বাতাস চলাচলের জন্য একদম পরন্ত সন্ধ্যাবেলা, কিন্তু তারপরেও লাইটের কোনো ঘাটতি নেই। প্রত্যেকটা জায়গায় শুধুমাত্র ত্রিপল পর্দা দিয়ে ঘেরা, বাট এখানে উনি ব্যবস্থা রাখছেন, বাট সেটা ইউজ করেননি, একদম ওপেন রাখছেন সারাদিন। উপরে যে সিলিংটা ইউজ করছেন, ওখানে ইনসুলেটর ইউজ করা হয়েছে, তারপরে উনি ত্রিপল দিয়েছে। এটা অনেকেই আপনারা টিনও দিতে পারেন। তবে এই যে উন্মুক্ত শেড, অল্প খরচে উন্মুক্ত শেডের উদাহরণ, যে 10টা গরু 11টা গরু পালছি বা 20টা গরু পালছি, 11 লক্ষ টাকা দিয়ে শেড তৈরি করছি, এমন শেড এটা না যে শেডটাতে এরকম যে 10টা গরু লালন পালন করছেন, 12টা গরু লালন পালন করছেন উনি, যে তার জন্য ওনার 11 লক্ষ টাকা খরচ হয়েছে। এখানে যে উৎপাদন আছে, এই উৎপাদনটাও ওই 20টা গরুর খামারে বা 30টা গরুর খামারেও এই উৎপাদনটা দিতে পারবে না। যেরকম এখানে গরুর স্বাস্থ্যগুলো ভালো আছে। সবচেয়ে বড় কথা হলো প্রজনন স্বাস্থ্য। একটি গরুকে আমি দেখেছি, সে গরুটার প্রতি বছর বাচ্চা দেয়। কিছুটা প্রবলেম আছে, বাট সেটা ইয়ারলি বাচ্চা দেয়, সবগুলোই ইয়ারলি বাচ্চা দেয়, কিন্তু সেই প্রবলেমের কারণে আমার আশা, বাট সেটাও কোনো বিষয় না। এরকম গরু অনেক আছে সারা বাংলাদেশে। এইটুকু প্রবলেমই তার কাছে এত গুরুত্বপূর্ণ, যে গুরুত্বপূর্ণ উনি এটাকে গুরুত্ব দিচ্ছেন। গুরুত্ব দেওয়ার কারণেই আজকে খামারটা এগিয়ে যাচ্ছে। ওনার যে ফডার কাল্টিভেশন এবং যে গরুকে সামনে উনি উন্মুক্ত জায়গায় ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে গরুগুলোকে পালবেন, আমি যেমনটি বলে থাকি সেই রকমটাই ওনার করার ইচ্ছা। তো আমি একটি গরুকে ট্রিটমেন্ট দিয়েছিলাম অনলাইনে, সেই গরুটা ওনার ভালো হয়। ভালো হওয়ার কারণে উনি পরবর্তীতে আমাকে এটাকে ভিজিট করতে বলে, এবং আমি আসছি, এসে ভিজিট করলাম এবং দেখলাম। আমি খুশি হয়েছি অনেক। এবং এই রকম বাংলাদেশের প্রত্যেকটা শেডেই যদি একটু বুদ্ধি খাটান আপনারা, অতিরিক্ত খরচটা কমায় দেন, এবং এখানে যে অ্যাসেটটা আছে, যে অ্যাসেটগুলো এখানে আছে, এই অ্যাসেট শেডের তুলনায় কিছুই না। মানে শেডের যে খরচ, এটা কিছুই না যে অ্যাসেট আছে এখানে। আর আমরা শেড করতেছি লক্ষ লক্ষ টাকা খরচ করে, গরু হচ্ছে একদম নিম্নমানের। তো এইরকম শেড, কম খরচের শেড এবং উন্নত মানের গরু প্রত্যেকটা ঘরে ঘরে থাক। প্রোটিন সোলজাররা ফাইট করতে থাক এবং নিজেদের ভাগ্যের সাথে একটা চ্যালেঞ্জ নিয়ে সে ভাগ্যটাকে ডেভেলপ করুক, এই আশা করছি। এবং চাঁদপুর থেকে বিদায় নিচ্ছি।